আমি পাহাড়কে বললাম, আমাকে একটি ঝর্ণা দাও। আমি ঝর্ণার গান শুনে জীবন কাটাবো। পাহাড় তৎক্ষণাৎ আমার হাতে তুলে দিল একটি সুরেলা ঝর্ণা। আমি সেই ঝর্ণাকে এনে পরম যত্নে শুইয়ে দিলাম আমার সাজানো বাগানে। বললাম, তোমার গানে আমার মন ভরিয়ে দাও। ঝর্ণা চোখে মুখে ক্লান্তি নিয়ে চুপ করে রইল। বললাম, কি হলো, গাও। ঝর্ণা ধীরে ধীরে মুখ তুলে তাকালো, ম্লান মুখে বলল, আমি তো এখানে অবরুদ্ধ। এই অবস্থায় মন খুলে প্রাণ খুলে গান গাওয়া যায়? আমাকে ফিরিয়ে দিয়ে এসো পাহাড়ের কাছে। সেখানে আমি মুক্ত, সেখানে আমার সুর খেলা করে স্বাভাবিক ছন্দে। তোমার এ বাগান বড্ড মেকি, এখানে সঙ্গীত বেমানান। আমি ফের এলাম পাহাড়ের কাছে, বললাম, ফিরিয়ে নাও তোমার ঝর্ণা। আমার সাজানো বাগানে ঝর্ণার গলায় গান আসে না। পাহাড় বললে, দেয়াতেই আমার আনন্দ, ফিরিয়ে আমি নিই না কিছুই। অরণ্যের কাছে গিয়ে বললাম, আমার এই ঝর্ণাকে তুমি স্থান দাও, তোমার আনাজ কানাজ ভরে উঠবে ঝর্ণার সঙ্গীতে। অরণ্য উত্তর দিল, কিন্তু আমি মশগুল থাকি পাখির গানে, গাছ গাছালি পাতার কম্পিত শব্দে। আমি নদীর কাছে গেলাম। নদী বলল, আমার বুকের যে ক্ষুদ্র ক্ষুদ্র ঢেউ, তার সঙ্গীতেই আমি মাতোয়ারা। আকাশের দিকে তাকাতেই আকাশ বলে উঠল, আমার বুকে ভাসমান মেঘই সঙ্গীত। ক্রমশ মুষড়ে পড়া ঝর্ণা ব্যাকুল স্বরে বলল, কিছু একটা করো, আমি যেভাবে থাকতে পারছি না। তাহলে ঝর্ণা, তুমি আমার বুকেই থাকো। বলতে না বলতেই ঝর্ণার মুখে ফুটে উঠল আজলা ভরা হাসি। কপট রাগে ফিসফিসিয়ে বলল, নিজের বুকে স্থান না দিয়ে কেন অপরের বুকে রাখতে চেয়েছিলে? পাহাড় থেকে ভেসে এলো গান, অরণ্য নদী আকাশ হয়ে উঠল সঙ্গীতময়। আমার বুকে বেজে উঠল আলোর বেনু।